ফুল নিয়ে, প্রকৃতি নিয়ে বাংলা সাহিত্যে অনেক গান এবং কবিতা রচিত হয়েছে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর মাধবীলতা নিয়ে একটি চমৎকার গান রচনা করেছিলেন। মাধবী হঠাৎ কোথা হতে এলো ফাগুন দিনের স্রোতে, এসে হেসেই বলে যাই যাই যাই। এই ফুলের বৈশিষ্ট্যের সাথে কবিগুরুর লেখাটি যথার্থ হয়েছে। কারণ হলো এই ফুলটি প্রস্ফুটনের পর খুব অল্প সময়ের জন্য থাকে এবং এটা খুবই চমৎকার সুবাসিত একটি ফুল। বিশেষ করে সন্ধ্যার পরে এর যে সুবাস ছড়ায় সেই সুবাসটা স্বর্গীয় একটা সুবাস হয়। এর বায়োলজিক্যাল নাম হচ্ছে হিপটেস বেঙ্গালেন্সিস। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে বেঙ্গালেন্সিস নামটি আমাদের বাংলাদেশের সাথে সম্পর্কিত। এটা একান্তই আমাদের নিজস্ব উদ্ভিদ। আমরা এই ফুলটিকে হয়তো অনেকেই চিনি না, অথবা অনেকেই এই ফুলটিকে আমরা কখনো দেখিইনি। কিন্তু অন্য একটা ফুলকে মাধবীলতা বলে আমরা ভুল করে থাকি। এই ভুলটি কখনোই করা উচিত নয়। আপনারা একটু ভালো করে দেখে নিন, মাধবীলতা হচ্ছে এটা। খুব ক্ষণস্থায়ী একটা ফুল, সাদাটে ক্রিম কালারের ফুল, মাঝখানে পাপড়িতে হলুদ রঙের একটা আভা আছে। চমৎকার সুগন্ধযুক্ত একটি ফুল। এটি শুধু সুগন্ধ উৎপাদনকারী ফুল নয়, একটি ঔষধি উদ্ভিদও বটে। মাধবীলতা পাতার পেস্ট জীবাণুনাশক হিসাবে কাজ করে, কাটাছেঁড়া, ফোড়া, চর্মরোগের চিকিৎসায় কার্যকর। পাতার নির্যাস কাশি, হাঁপানি, শ্বাসকষ্ট উপশমে ব্যবহৃত হয়। মধুর সঙ্গে মাধবীলতার পাতার নির্যাস মিশিয়ে পান করলে শ্বাসকষ্ট নিরাময় হয়। প্রত্যেকের বাগানে আপনারা চাইলে এর বীজ সংগ্রহ করে রোপণ করতে পারেন।